আমি কিছু বলবো না, আপনারা শুধু দেখেন। টুকটুকি এমনি শান্ত বাচ্চা, ওকে না চালাইলে ও কোনো আওয়াজ করে না। আর পিচ্চির কাজই হচ্ছে টুকটুকিকে কামড়ানো, টুকটুকিকে জ্বালাতন করা। এদের দুই বোনকে নিয়ে যে আমি কি করব আমি কিছু বুঝতেই পারি না। আপনারা খালি দেখেন, এদের কাহিনী দেখেন, আমি কিচ্ছু বলবো না।